ঝুলি খুলবে, মজার গল্প বলবে। গা ছম ছম, কি হয় কি হয়, কখনো মজার কখনো বা ভয়। গা ছম ছম, কি হয় কি হয়, কখনো মজার কখনো বা ভয়। পশু পাখি রাজা রানী ভূত পেতনি, চোখের সামনে সব হাঁটবে চলবে, কথা বলবে, ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে। ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে, ঠাকুমা ঝুলি খুলবে। প্রাচীন কালে রাঢ় নামে একটি দেশ ছিল। সেই দেশ জয় করে রাজা বীরবাহু হয়ে উঠলেন খুবই অত্যাচারী। কথিত আছে, প্রজাদের উপর তার অত্যাচারেই সেখানকার মাটি লাল হয়ে ওঠে। মহারাজ, নদীর বান এসে ফসল নষ্ট করল, ক্ষতি করল, খাজনা দুব কোথা থেকে? সে আমি জানি না, আমার রাজ্যে থাকলে খাজনা তোদের দিতেই হবে। কিন্তু কি করে দুব বটে, ঘরে মুটে আর দানা পানি লাই, ঠিক মতো খাওয়াই জুটে লাই, তো খাজনা দয়া করুন বটে মহারাজ, এইবারের মতো খাজনা মুকুব করে দেন মহারাজ। দয়া মায়া, রাজা বীরবাহ করবে দয়া? সেনাপতি, হুকুম করুন মহারাজ। দূরে ওই সূর্যটা দেখছো, রক্তের মতো লাল হয়ে রয়েছে। হ্যাঁ মহারাজ, একটু পরেই রাতের অন্ধকার নেমে আসবে। সূর্য ডুবতে বসলো কই, আকাশে চাঁদ তো উঠলো না? তাই তো দেখছি মহারাজ। মুখ, আজকে যে অমাবস্যা তাও ভুলে গেলে? তুমি জানো না অন্ধকার আমার ভালো লাগে না। আগে জানি মহারাজ। জানো? হ্যাঁ জানো তো, হা করে দাঁড়িয়ে আসবো কেন? আগুন জ্বালিয়ে দাও সব বাড়িতে, আমি আলো চাই, আলো। চাইলে ভুলে নিয়ে মোরা থাকবো কোথায় মহারাজ? কেন শ্মশানি? সেখানেও আলো জ্বলবে, আলো সিতার আলো।